আসসালামু আলাইকুম। আজকে দুপুরের খাবারে ১ম এ ছিল মিষ্টি কুমড়া ভাজি। তারপর নিয়েছিলাম রুই মাছ ভুনা। আর এই ভুনাটা নারকেল বাটা দিয়ে করা হয়েছিল। খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। আমি তো আরেকটা মাছের পিস নিয়ে খেয়েছিলাম। অ্যান্ড নিয়েছিলাম কাচকি মাছের চচ্চড়ি। আর আমার কাছে তো কাচকি মাছ খুবই মজা লাগে খেতে। অ্যান্ড লাস্টে নিয়েছিলাম মুরগির মাংস। আর মুরগির মাংস আমার কাছে অনেক ভালো লাগে। যেকোনো মাংসই আমার কাছে ভীষণ পছন্দ। মাছের চেয়ে আমি মাংসটাই বেশি পছন্দ করি। তো আলহামদুলিল্লাহ এগুলোই ছিল আজকের দুপুরের খাবার-দাবার।